হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো এয়ারপ্লেন মোডে কিভাবে সিমে ইন্টারনেট ইউজ করবেন। অনেক সময় দেখা যায় যে ইম্পর্টেন্ট মিটিং বা ক্লাস করার সময় অথবা অনলাইন এক্সাম দেওয়ার সময় কল চলে আসে এবং ডিসকানেক্ট হয়ে যায়। সো এরকম যেন না হয় সেজন্য এয়ারপ্লেন মোড অন করে নেট ইউজ করতে পারবেন। সো কীভাবে করবেন সেটা আপনাদের দেখাই দেই যে নর্মালি কিন্তু ওয়াইফাইয়ের মাধ্যমে এয়ারপ্লেন মোড অন করেও নেট ইউজ করা যায়, বাট এখানে দেখুন ওয়াইফাই কানেকশন অফ করা আছে, আমার ডাটা কানেকশন দেওয়া আছে, সিম ওয়ানে আমার ডাটা কানেকশনটা দেওয়া আছে। তো এখান থেকে আপনাদের ফার্স্টে দেখাই দিই ইউটিউব থেকে যে ইউটিউব চলে কিনা। দেখুন ইউটিউব ইউজ করা যাচ্ছে। এখন আপনাদেরকে এয়ারপ্লেন মোড অন করে দেখাই। দেখুন এখান থেকে এয়ারপ্লেন মোড অন করে দিলাম। এয়ারপ্লেন মোড অন করার পর দেখাই দেই এখন ইউটিউব ইউজ করা যাচ্ছে না, আপনাদেরকে দেখাই দিই। দেখুন এখান থেকে নেট ইউজ করা যাচ্ছে না, দেখাচ্ছি ইউর অফলাইন। সো এখান থেকে কীভাবে নেট ইউজ করবেন এয়ারপ্লেন মোডে বা ভিডিও দেখবেন কীভাবে ইউজ করবেন সেটা আপনাদের দেখাই দিচ্ছি। এখান থেকে সরাসরি ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে যাওয়ার পর এখান থেকে ডায়াল করবেন *#4636# এগোটি ডায়াল করবেন। ডায়াল করার পর দেখুন এখানে তিনটা অপশন চলে আসছে, ফোন ইনফরমেশন, ইউজেস স্ট্যাটিস্টিক্স আর ওয়াইফাই ইনফরমেশন। এখান থেকে আপনি ফার্স্টে ক্লিক করবেন, ফোন ইনফরমেশনে ক্লিক করবেন। দেখুন এখান থেকে কোনো নেটওয়ার্ক শো করতেছে না। এখান থেকে আপনি কী করবেন, এখানে একটা অপশন আছে দেখুন, সেলুলার রেডিও পাওয়ার নামে একটা অপশন আছে, এটা অন করে দিবেন। হয়তো বা কিছু টাইম নিতে পারে, এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখন দেখাই দিচ্ছি, ইউটিউবে যেয়ে দেখাই। দেখুন এখনও কিন্তু আমারটা এয়ারপ্লেন মোডে আছে, আপনাদেরকে দেখাই দিই। এখানে এয়ারপ্লেন মোডে আছে, উপর থেকে দেখতে পাচ্ছেন এয়ারপ্লেন মোডে আছে। এখন ইউটিউবে যা দেখাই দিই চলে কিনা। দেখুন এখন ইউটিউবে চলছে, ইউটিউব চালাতে পারবেন, ইজিলি ভিডিও দেখতে পারবেন। একটা ভিডিও প্লে করে দেখাই। খুবই স্মুথলি সবগুলো চালাতে পারবেন। এভাবে আপনারা ইজিলি এয়ারপ্লেন মোড অন করে ইন্টারনেট ইউজ করতে পারবেন। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।